ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রিন্টি ঝিন্টি। আমি রিন্টি তোমাদের সামনে আবার এসে গেছি। আজকে দোল পূর্ণিমা, তাই আমি প্রথমে সবাইকে জানাচ্ছি শুভ দোল পূর্ণিমা। দোল পূর্ণিমাতে রং সবাই না খেললেও প্রায় লোক তো খেলেই। খেলার পরে একটু মিষ্টি মুখ না হলে তো ভালো লাগে না, তো কেউ কেউ মিষ্টি পছন্দ করে, কেউ কেউ শরবত। তাই আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি ঠান্ডাই। তাই চলো দেখে নি কিভাবে বানাতে হয়। প্রথমে কি কি লাগে সেগুলো দেখে নিচ্ছি। লাগছে ঠান্ডা দুধ, এটা একদম চিল ঠান্ডা। চিনি, এটা আমি গুঁড়ো করে রেখেছি। ভেজানো পেস্তা, কাজু, এটাকেও ভিজিয়ে রেখেছি। লাগছে আমন্ড, এটাকেও ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে খোসা ছাড়িয়ে তারপর রেখেছি। পোস্ত আর চাল মগজ দুটোকেই ভিজিয়ে রেখেছি একসাথে। এখানে আছে এলাচের দানা আর দারচিনি। কাজু, পেস্তা, আমন্ড এটাকে কেটে কুচি কুচি করে রেখেছি সামান্য আমল দুধ। এখানে রয়েছে শুকনো গোলাপ পাপড়ি আর গোলমরিচ। কিছু গোলাপের পাপড়ি, এটা ফ্রেশ, এটা ভিজিয়ে রাখা রয়েছে। আর নিয়েছি জাফরান। চলো দেখে নি কিভাবে বানাতে হয়। প্রথমে এই যে ভেজানো যে চাল মগজ আর পোস্ত আছে এটা দিয়ে দিলাম পুরোটাই। জল শুদ্ধই আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচের দানা। এবার দিচ্ছি ভেজানো কাজু। এটা বাড়িতে খুব চটপট বানানো যায় আর খুব সহজ রেসিপি এটা। এটা আমন্ড দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেস্তা। যে আমল দুধটা আছে এটা একটু দিয়ে দিচ্ছি। এটা পুরোটাই দিয়ে দিলাম। গোলমরিচের দানা, গোলমরিচ দিয়ে দিচ্ছি। গোলাপের পাপড়িগুলো দিয়ে দিচ্ছি, শুকনো পাপড়ি। এবার দিয়ে দিচ্ছি জাফরান সামান্য। দিয়ে দিচ্ছি চিনি, চিনিটা স্বাদ অনুযায়ী। তবে দুধের সঙ্গেও চিনিটা ফোটানো যায়। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু দুধ। পুরো রেডি। এবার এটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি মিশ্রণটা। দুধটা পুরো ঠান্ডা। এবার আমি ঢেলে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি, কারণ যদি কোনো দানা থাকে। কুচনো যে বাদামগুলো ছিল আমি উপরে দিয়ে দিচ্ছি। গোলাপের পাপড়ি। আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবে আমার ভিডিওটা প্রথমে দেখার জন্য। তাহলে আজকের মতো আসি। বাই, টাটা।